ଗଣିତ ବହିର ସ୍ୱାଭାବିକ ସଂଖ୍ୟା ବିଷୟରେ କିଛି ଆଲୋଚନା କରିବା। ଗଲା କାଳରେ ଥିଲା ଆମେ ସ୍ୱାଭାବିକ ସଂଖ୍ୟା କ'ଣ, ସଂଖ୍ୟାର କେମିତି ସୃଷ୍ଟି ହୋଇଥିଲା, ସଙ୍କେତ କ'ଣ, ଅଙ୍କ କ'ଣ, ଆମର ସ୍ଥାନୀୟ ମାନ, ଏଗୁଡ଼ିକ ବିଷୟରେ ଆମେ ସବୁ ଆଲୋଚନା କରିଥିଲେ। ଆମର ବିଭିନ୍ନ ପ୍ରକାର ପ୍ରକ୍ରିୟା କେମିତି, ଆମର ଯୋଗ ପ୍ରକ୍ରିୟା କେମିତି କରୁଥିଲେ, ବିୟୋଗ ପ୍ରକ୍ରିୟା କିଛି ଜିନିଷ ଥିଲା ଏକାଠି କଲେ ଆମେ ଯୋଗ କରିବା, କିଛି ଜିନିଷ ବାହାର କରି ନେଇଯିବା, ଖର୍ଚ୍ଚ କରିଦେବା ବା ନଷ୍ଟ ହୋଇଯିବା, ଏଗୁଡ଼ିକ ହେଲା ବିୟୋଗ ପ୍ରକ୍ରିୟା। ଗୋଟିଏ ସଂଖ୍ୟାର ବାରମ୍ବାର ଯୋଗଟାକୁ ଆମେ ଗୁଣନ, ଆଉ କୌଣସି ଏକ ବଡ଼ ସଂଖ୍ୟାରୁ ସାନ ସଂଖ୍ୟାର ବାରମ୍ବାର ବିୟୋଗଟାକୁ ଆମେ ଭାଗ କ୍ରିୟା ବା ହରଣ ବୋଲି ଆମେ ଗଲା କାଳ ସେଟା ଆମେ ପଢ଼ିଥିଲେ। ଆଜି ଆମେ ପିଲାମାନେ ଏ ସ୍ୱାଭାବିକ ସଂଖ୍ୟାର ଆମର ବିଭିନ୍ନ ପ୍ରକ୍ରିୟାର ବିଭିନ୍ନ ପ୍ରକ୍ରିୟା ଓ ତା ସମ୍ପୃକ୍ତ ନିୟମ। ବିଭିନ୍ନ ପ୍ରକ୍ରିୟା କ'ଣ ନା, ଆମର ଗାଣିତିକ ପ୍ରକ୍ରିୟା ହେଉଛି ଚାରିଟା, କ'ଣ ଗୁଣ, ମିଶାଣ, ଫେଡ଼ାଣ, ଗୁଣନ, ହରଣ ବା ହ କୁ ନିପେ, ହରଣ, ଗୁଣନ, ମିଶାଣ, ଫେଡ଼ାଣ। ହେଲେ ଏହି ପ୍ରକ୍ରିୟାରେ ଏଇ ଯେଉଁ ଚାରୋଟି ବିଭିନ୍ନ ଗାଣିତିକ ପ୍ରକ୍ରିୟା ଅଛି, ଏହି ପ୍ରକ୍ରିୟା ଭିତରୁ ଆଜି ଆମେ କ'ଣ ପଢ଼ିବା ନା ଯୋଗ ପ୍ରକ୍ରିୟା। ଆଜି ଆମେ କ'ଣ ପଢ଼ିବା ନା ବିଭିନ୍ନ ପ୍ରକ୍ରିୟା ଓ ସମ୍ପୃକ୍ତ ନିୟମ, ଯୋଗ ପ୍ରକ୍ରିୟାର ଆମର ଯୋଗ ପ୍ରକ୍ରିୟାର ବିଭିନ୍ନ ନିୟମ ଗୁଡ଼ିକ ବିଷୟରେ ଆଜି ଆମେ ଆଲୋଚନା କରିବା। ଆଚ୍ଛା, ଯୋଗ ପ୍ରକ୍ରିୟା ତମେ ଜାଣିଛ, କିନ୍ତୁ ଏ ଯେଉଁ ସ୍ୱାଭାବିକ ସଂଖ୍ୟା ମଧ୍ୟରେ ଯୋଗ ପ୍ରକ୍ରିୟାର କ'ଣ ସେ ବିଷୟରେ ଆଜି ଆମେ ଆଲୋଚନା କରିବା। ଦେଖ, ଆମେ କୌଣସି ଏକ ସ୍ୱାଭାବିକ ସଂଖ୍ୟାରେ କ'ଣ ନା କୌଣସି ଏକ ସ୍ୱାଭାବିକ ସଂଖ୍ୟାରେ କୌଣସି ଏକ ସ୍ୱାଭାବିକ ସଂଖ୍ୟାରେ ସ୍ୱାଭାବିକ ସଂଖ୍ୟାରେ ଏକୁ ଯୋଗ କରିବା, କୌଣସି ଏକ ସ୍ୱାଭାବିକ ସଂଖ୍ୟାରେ ଆମେ କ'ଣ କରିବା ନା ଏକ ଯୋଗ କଲେ କ'ଣ ହେବ। ଦେଖ, ମୁଁ ଏବେ ଏକ ସହ ନେଇଛି, ସେଥିରେ ଏକ ଯୋଗ କରିବା କେତେ ହେବ ନା ଦୁଇ, ପୁଣି ଦୁଇ ନେଇଛି ସେଥିରେ ଏକ ଯୋଗ କରିବା କେତେ ହେବ ତିନି, ପୁଣି ତିନି ନେଇଛି ସେଥିରେ ଏକ ଯୋଗ କରିବା କ'ଣ ହେବ ଚାରି। ତାପରେ କୌଣସି ଏକ ସ୍ୱାଭାବିକ ସଂଖ୍ୟାରେ ଯଦି ଏକ ଯୋଗ କଲେ କ'ଣ ହେବ ନା ତାର ପରବର୍ତ୍ତୀ ସଂଖ୍ୟା ଆସିବ, ତାର ପରବର୍ତ୍ତୀ ଆମେ ସଂଖ୍ୟା ପାଇବା। ଦେଖ, ଏଇଟା ହେଲା କ'ଣ ନା କୌଣସି ଯେକୌଣସି ଗଲା କାଳରେ ସେଟା ଆମେ ଆଲୋଚନା କରିଥିଲେ, ତଥାପି ଆଉ ଟିକେ ଆଲୋଚନା କରିଦେଉଛି ଯେ କୌଣସି ସ୍ୱାଭାବିକ ସଂଖ୍ୟାରେ ଯଦି ଆମେ ଏକ ଯୋଗ କରିବା ତାହେଲେ କ'ଣ ହେବ ନା ତାର ପରବର୍ତ୍ତୀ ସଂଖ୍ୟା। ହେଲେ ଏ ଯେଉଁ ସମ୍ପୃକ୍ତ ନିୟମ ଭିତରେ କ'ଣ ନା ଯୋଗ ପ୍ରକ୍ରିୟାରେ ଯେଉଁ ସମ୍ପୃକ୍ତ ନିୟମ ଭିତରେ ଆମେ ଆଜି ଆମେ ଗୋଟେ ନୂଆ ନୂଆ ନିୟମ ତମେ ପଢ଼ିବା, ତମେ ସେଗୁଡ଼ିକ ପଢ଼ିନ। ହେଲେ ଆମେ ଏବେ ଦେଖ ନା ସମ୍ପୃକ୍ତି ନିୟମ କ'ଣ, କ'ଣ ନା ସମ୍ପୃକ୍ତି ନିୟମ, ବିଭିନ୍ନ ପ୍ରକ୍ରିୟା, ପ୍ରକ୍ରିୟାଟା ହେଉଛି ଯୋଗ, ନିୟମଟା ହେଉଛି ସମ୍ପୃକ୍ତି ନିୟମ। ପିଲାମାନେ ସମ୍ପୃକ୍ତି ନିୟମ କ'ଣ ତମେ ମନେ ରଖ, ତମ ପାଇଁ ଏଇଟା ନୂଆ ପାଠ ଗୋଟେ ସମ୍ପୃକ୍ତି ନିୟମ। ଆଚ୍ଛା, ମୋତେ କହିଲ ଦେଖିବା ଦୁଇରେ ତିନି ଯୋଗ କଲେ କେତେ ହବ ନା ପାଞ୍ଚ। ଆଚ୍ଛା, ଚାରିରେ ତିନି ଯୋଗ କଲେ କେତେ ହବ ନା ସାତ। ଶହେରେ ଅଠର ଯୋଗ କଲେ କେତେ ହବ ନା ଶହେ ଅଠର। ତାପରେ ଦେଖ ଏଥିରେ ଦୁଇ ହେଉଛି ଏକ ସ୍ୱାଭାବିକ ସଂଖ୍ୟା, ତିନି ହେଉଛି ଏକ ସ୍ୱାଭାବିକ ସଂଖ୍ୟା, ତାର ଯୋଗଫଳ ପାଞ୍ଚ ମଧ୍ୟ ଏକ ସ୍ୱାଭାବିକ ସଂଖ୍ୟା, ଚାରି ଏକ ସ୍ୱାଭାବିକ ସଂଖ୍ୟା, ତିନି ଏକ ସ୍ୱାଭାବିକ ସଂଖ୍ୟା, ତାର ଯୋଗଫଳ ସାତ ମଧ୍ୟ ଏକ ସ୍ୱାଭାବିକ ସଂଖ୍ୟା, ଶହେ ହେଉଛି ଏକ ସ୍ୱାଭାବିକ ସଂଖ୍ୟା, ଅଠର ହେଉଛି ଏକ ସ୍ୱାଭାବିକ ସଂଖ୍ୟା, ତାର ଯୋଗଫଳ ମଧ୍ୟ ଶହେ ଅଠର ମଧ୍ୟ ଏକ ସ୍ୱାଭାବିକ ସଂଖ୍ୟା। ତାହେଲେ ତମେ ଏବେ ନିୟମ ତିଆରି କରିପାରିବ, ତମେ ଏବେ ନିୟମଟି ଲେଖିପାରିବ। କ'ଣ ସେ ନିୟମଟା ନା ସେ ନିୟମଟା ହେଉଛି ଦୁଇଟି ସ୍ୱାଭାବିକ ସଂଖ୍ୟାର ଦୁଇଟି ସ୍ୱାଭାବିକ ସଂଖ୍ୟାର ଯୋଗଫଳ ମଧ୍ୟ ଏକ ସଂଖ୍ୟାର ଯୋଗଫଳ ମଧ୍ୟ ଏକ ଲେଖିଦେବା, ଯୋଗଫଳ ମଧ୍ୟ ଏକ କ'ଣ ନା ସ୍ୱାଭାବିକ ସଂଖ୍ୟା। ଦେଖ ପିଲାମାନେ, ଏ ଯେଉଁ ଦୁଇଟି ସ୍ୱାଭାବିକ ସଂଖ୍ୟାର ଯୋଗଫଳ ମଧ୍ୟ ଏକ ସ୍ୱାଭାବିକ ସଂଖ୍ୟା, ଏହି ନିୟମକୁ ଏହାକୁ କ'ଣ କରାଯିବ ନା ଯୋଗ ପ୍ରକ୍ରିୟାର
যোগ্য প্রক্রিয়ার সমৃদ্ধি নিয়ম কইবা সমৃদ্ধি নিয়ম মনে রাখিব এটা পরীক্ষা উপযোগী প্রশ্ন দুইটি সহায়ক সংখ্যার যোগফল মধ্যে এক সহায়ক সংখ্যা এই প্রক্রিয়াকে এহাকু আমার যোগ প্রক্রিয়ার সমৃদ্ধি নিয়ম বলে কোহাযায় তোমাকে যদি প্রশ্ন আসিব সহায়ক সংখ্যার যোগ প্রক্রিয়ার সমৃদ্ধি নিয়ম কোন না দুইটি সহায়ক সংখ্যার যোগফল মধ্যে এক সহায়ক সংখ্যা এহাকু যোগ প্রক্রিয়ার সমৃদ্ধি নিয়ম কইবা তারপরে উদাহরণ দেব যথা 3 মিশ্রণ 2 5 4 মিশ্রণ 3 7 যে কোনসি তুমি 8 মিশ্রণ 7 15 যে কোনসি সংখ্যা দেই পারিও তুমি নজর কর যে কোনসি দুইটি সহায়ক সংখ্যার যোগফল মধ্যে এক সহায়ক সংখ্যা হবা কোসি বাধ্য যদি এমনি ন হলা তাহলে আমি তাকে কল পারিবা না দেখো ক্লাসে বর্তমান আমি কল করিবা না সমৃদ্ধি নিয়ম জানিলে বর্তমান আমি কল করিবা না ক্রম বিনিময় নিয়ম আমি আলোচনা করিবা এই ক্রম বিনিময় ক্রম মানে কোন না দেখ প্রথম তারপরে দ্বিতীয় তারপরে তৃতীয় তারপরে চতুর্থ এমনি সব হচ্ছে ক্রম আচ্ছা মু এবে তোমাকে বসাইয়া বেড়ে ক্লাসে আমি টেবিলে বসত প্রথমে জন বসলা দ্বিতীয় জন বসলা তৃতীয় জন বসলা তাকে আজকে মু বদল করে দিবি তৃতীয় বলা প্রথম কো পড়ে আসবো দ্বিতীয় বলা মধ্যে আসবো প্রথম বলা তৃতীয় পড়ে দিবি এই হলো কোন না ক্রম তবে কোন এটা হচ্ছে দেখ না 3 মিশ্রণ 5 ইকুয়াল টু কত হবে 3 সহিত 5 কে যোগ করলে কত হলো না 8 হলো আচ্ছা মধ্যে কইব 5 সহিত 3 কে যোগ করলে কত হবে না সে 8 হবে তার মানে 3 প্লাস 5 ইকুয়াল টু 5 প্লাস 3 এটিটা এটা হচ্ছে সত্য কোন না 8 প্লাস 7 ইকুয়াল টু কত না 15 সেটি 7 প্লাস 8 ইকুয়াল টু 15 এ মূল্য সত্য তার মানে দুইটি স্বাভাবিক সংখ্যার ক্রমকে বদলাই যোগ করলে মধ্য যোগফল সমান হলে এহাকু স্বাভাবিক সংখ্যার ক্রম বিনিময় যোগ উপরে ক্রম বিনিময় কহিবা কোন ক্রম বিনিময় তুমি হি নিয়ম তৈরি করিব কোন নিয়ম না দুইটি দুইটি স্বাভাবিক সংখ্যার দুইটি স্বাভাবিক সংখ্যার ক্রমকে বদলাই ক্রমকে বদলাই যোগ করলে ক্রমকে বদলাই যোগ করলে যোগফল সমান রহে যোগফল সমান রহে এহাকু যোগ প্রক্রিয়ার যোগ প্রক্রিয়ার ক্রম বিনিময়ী নিয়ম কোহাযায় এহাকু কোন কোহাযায় না যোগ প্রক্রিয়ার ক্রম বিনিময়ী নিয়ম কোহাযায় তুমি বসলে এটা তুমি যে কোনসি দুইটি সহায়ক সংখ্যা নেই তাকে ক্রমকে বদলাই যোগ করলে মধ্য তুমি যোগফল সমান পাইব তুমি এহাকু মধ্যে নিজে তুমি করি পার তারপরে দেখ ক্লাসে বর্তমান আমি আমাদের নিয়ম বুঝিবা কোন না সহযোগী নিয়ম সহযোগী নিয়ম এই সহযোগী নিয়মটা কোন এইটা কি সহজ নিয়মটা এই সহযোগী নিয়ম কোন আমি আজকে এই বর্তমান আলোচনা করিব কোন এই সহযোগী নিয়ম না দেখ দুই প্লাস 3 প্লাস 4 2 3 4 কে যোগ করা যাবে না তার 3 2 5 5 3 4 মিশলে 9 হলা আচ্ছা বর্তমানে আমি মুয়েবে এটা হলো প্রথম সংখ্যা ইয়ে হলো দ্বিতীয় সংখ্যা ইয়ে হলো তৃতীয় সংখ্যা মুয়েবে বর্তমানে প্রথম দ্বিতীয় কে যোগ করে দেব প্রথম দ্বিতীয় কে যোগ করে দেব আর তারপরে তৃতীয় কে যোগ করে কত হবে প্রথম দ্বিতীয় যোগ করে কত হবে 3 2 5 মিশ্রণ 4
সংস্কৃতি ন বর্তমানে নো প্রথম কো ছাড়িবি দ্বিতীয়তে কেউ আগে প্রথমে যোগ করিবে তিন মিশ্রণ চাই আচ্ছা এইটা কম না দুই মিশ্রণ তিন এর চার মিশলে কেতে না সাত সাত এর দুই মিশলে ন তার মানে কম হলো না দুই মিশ্রণ তিন মিশ্রণ চার ইকুয়াল টু দুই মিশ্রণ তিন মিশ্রণ চার এই দুইটা আগে সমান তারপরে এবে দেখো কে সহযোগী নিয়ম হয়ে গেল কোন হলা না প্রথম দ্বিতীয় কো যোগ করি তৃতীয় কো যোগ করলে যাহা প্রথম সহিত দ্বিতীয় তৃতীয় যোগ ফল কো যোগ করলে মধ্য তা তাহলে আমি কম কইবা না যোগ ক্রিয়ার সহযোগী নিয়ম কোন না এই সহযোগী নিয়ম কোন না তিনটি সহায়ক সংখ্যা মধ্যরু তিনটি স্বাভাবিক সংখ্যা মধ্যরু প্রথম ও দ্বিতীয়র যোগফলকু তৃতীয় সহিত যোগ কলে যাহা প্রথম দ্বিতীয়র যোগফলকু তৃতীয় সহিত যোগ কলে যাহা প্রথম সহিত দ্বিতীয় ও তৃতীয়র যোগফলকু দ্বিতীয় তৃতীয়র যোগফলকু যোগ কলে তাহা এহাকু যোগ প্রক্রিয়ার এহাকু যোগ প্রক্রিয়ার সহযোগী নিয়ম কহিবা এহাকু কম কহিবা না যোগ প্রক্রিয়ার সহযোগী নিয়ম কহিবা প্রথম দ্বিতীয়কু যোগ করি তৃতীয় সহিত যোগ কলে যাহা প্রথম সহিত দ্বিতীয় তৃতীয়র যোগফলকু যোগ কলে তাহা এহাকু কম কহিবা না যোগ প্রক্রিয়ার সহযোগী নিয়ম কহিবা হেলে এই যোগ প্রক্রিয়ার সহযোগী নিয়মটা কোন না সাধারণত এপট সপট কইকিরি দ্বিতীয় তৃতীয় প্রথম দ্বিতীয় তৃতীয় প্রথম প্রথম দ্বিতীয়কু যোগ করিদেলা তৃতীয়কু যোগ করিব যাহা প্রথম সহিত প্রথমকু বাহিরকু কাটিদেলা দ্বিতীয় তৃতীয়কু যোগ করি আমার সকলে জানিবা বন্ধন নিয়মের কাজ প্রথম করিবা দুই মিশাণ তিন প্লস চার তিন মিশাণ চার হচ্ছে সাত দুই মিশাণ সাত তেমনি ইয়া হল কোন না সহযোগী নিয়ম তেবে তুমি এ যোগ প্রক্রিয়ার সহযোগী নিয়ম জানিল আচ্ছা তাহলে আমি তিনটি নিয়ম জানলে গোটে হল সংযোগী নিয়ম দুইটি সহায়ক সংখ্যার যোগফল মধ্যে এক সহায়ক সংখ্যা এহাকে যোগ প্রক্রিয়ার সংযোগী নিয়ম কহিবা তারপরে আসিলা ক্রম বিনিময় নিয়ম দুইটি সহায়ক সংখ্যার ক্রমকে বদলাই যোগ করলে মধ্যে যোগফল সমান রহিব তাহলে সহায়ক আমার ক্রম বিনিময় নিয়ম কহিবা তারপরে আসিলা সহযোগী নিয়ম প্রথম দ্বিতীয়র যোগফলকু তৃতীয় সহিত যোগ করলে যাহা প্রথম সহিত দ্বিতীয় তৃতীয়র যোগফলকু যোগ করলে তা ইয়ে হল কোন না সহযোগী নিয়ম বর্তমানে আমি দেখবা বিয়োগ প্রক্রিয়া বিয়োগ প্রক্রিয়া ও সম্পর্ক নিয়ম বিয়োগ প্রক্রিয়া ও সম্পৃক্ত ও সম্পৃক্ত নিয়ম বিয়োগ প্রক্রিয়ার সম্পৃক্ত নিয়ম দেখ মু যদি 8 কো 1 1 বিয়োগ করি
বিয়োগফল মধ্যে এক স্বাভাবিক সংখ্যা হলো কিন্তু 8 পরে 8 8 মানে স্বাভাবিক সংখ্যা 8 মানে স্বাভাবিক সংখ্যা এই দুটো বিয়োগ করলে কত হলো না ইস্যু নয় আকু বর্তমান স্বাভাবিক সংখ্যা রে দেয়া যায়নি তারপরে আসা কোন না 8 গুণ 9 8 মানে স্বাভাবিক সংখ্যা 9 মানে স্বাভাবিক সংখ্যা 8 গুণ 9 যোগ করলে আমি কত জানি দিবে আমি আমি পড়ি নাই বিষয় বর্তমান পড়ব তবে দুইটি স্বাভাবিক সংখ্যার বিয়োগফল মধ্যে এক স্বাভাবিক সংখ্যা কেতে বড় হবো না বড় সংখ্যার সান সংখ্যা বিয়োগ করিবা বড় স্বাভাবিক সংখ্যার আমরা যদি সান স্বাভাবিক সংখ্যা আমি যদি বিয়োগ করিবা তাহলে এটা গটি স্বাভাবিক সংখ্যা স্বাভাবিক সংখ্যা হেব কিন্তু সমস্ত ক্ষেত্রে এ প্রযোজ্য নহয় সাঙ্গর বড় বিয়োগ আমি করতে পারিবা নামি তেড় করি বিয়োগ প্রক্রিয়া সম্পৃক্ত নিয়ম কো নিয়ম না সম্পৃক্ত নিয়ম পালন করে নাহি বিয়োগ প্রক্রিয়া কোন না বিয়োগ প্রক্রিয়া বিয়োগ প্রক্রিয়া সম্পৃক্ত নিয়ম সম্পৃক্ত নিয়ম পালন করে নাহি বিয়োগ প্রক্রিয়া সম্পৃক্ত নিয়ম পালন করিব না আচ্ছা আউ যদি আসিলা কোন না সমমিতি মইতি দিবা কোন প্রমিতি মই নিয়ম না 5 মাইনাস 3 ইকুয়াল কেতে হলা না 2 আচ্ছা 3 মাইনাস 5 ইকুয়াল কেতে আমি এটা কই পারিব না এটা আমি কই পারিব না তার মানে কোন 5 মাইনাস 3 not equal to 5 minus 3 it is not equal to 3 minus 5 agar kramo ko badalai vyog kale kono vyog kono saman hobo nahi tel kori kono na vyog prakriya re kramo nimoy niyam palan kare nahi kramo nimoy niyam palan kare nahi eya ko kon koiba na kramo nimoy क्रम विनिमयी नियम पालन करे नाही ये क्रम विनिमयी नियम पालन करिवो नाही तापर आसला कोन ना सहज नियम देखबा पले उदाहरण आमी जे कोन छोटो उदाहरण नबा कोन ना 8 माइनस 4 माइनस 3 इक्वल टू केते ना 8 माइनस 4 8 4 होले केते ना 8 4 होले 4 माइनस 3 केते ना माइनस 3 होले 1 अच्छा वर्तमान आमे को करिबा ना 8 माइनस 4 माइनस 3 केते ना 8 माइनस 4 3 होले केते 1 8 होले 7 ता माने 8 माइनस 4 माइनस 3 इज नॉट इक्वल टू 8 माइनस 4 ए तीनटा पिला माने इज नॉट इक्वल टू हला इज नॉट इक्वल टू समान नह जोडा असमान ताको आमे इज नॉट समान थिला हमर समान जेने दे देते एगुडी होती समान जेना तेंगु जोडा समान नह ताको आमे को करिवा न गोटे छक लगे दला सेटा हला इज नॉट इक्वल टू ता माने कोन ना एबे सहयोगी नियम मध्य सहयोगी नियम पालन करे नाही ताहले वियोग प्रक्रिया कोनो नियम पालन करिबो नाही ना सम्पृक्त नियम पालन कला ना क्रम नियम पालन कला नी ना सहयोग नियम मध्य पालन कला नाही तेबे आमे जे कोनोसी तमे उदाहरण समस्त हमर बहिरे थिबा निजे कर बहिरे थिबा निजे कर देखो पृष्ठा 64 रे अछि योगफल निर्णय कर ए जो शून्य स्थान पूर्ण कर 65 पृष्ठ रे तिबा शून्य स्थान पूर्ण कर ए गुडी को सब अछि तमे कर परिबो तापर आमे अभ्यास कार्य 4.2 को आसीबा अ पिला माने 4.2 अभ्यास कार्य 4.2 रे अभ्यास कार्य 4.2 रे हमर नियम अनुसार दुई उपाय रे योगफल निर्णय कर गुटे सहयोग नियम देखि तमे से सहयोग नियम रो हमर योगफल निर्णय करिवो
ভাবিব তার তার ঠিক পরবর্তী সংখ্যা আমি লিখি পারিব কত অধিক না এক অধিক তো মু গড়ে সংখ্যা দেইছি 536 আমার 3 নম্বর প্রশ্ন 3 নম্বর প্রশ্ন 536 প্লাস 718 প্লাস 464 এহাকু যোগফল নির্ণয় করিয়া দিয়া আছে ক্রম বিনিময় নিয়ম ও সহযোগ নিয়ম প্রয়োগ কর যেপরি ক্রিয়াটি সহজ হবে দেখো পিলাবালে ক্রম বিনিময় নিয়ম প্রয়োগ করিব আর সহযোগ নিয়ম প্রয়োগ করিব কোন ক্রম বিনিময় নিয়ম না তুমি এই দুইটা কে মিশাই দি আমার কোন না সহযোগ নিয়ম আলা এই দুইটা কে যোগ করিব তারপরে আকু যোগ করিব এটা হলো কোন না সহযোগ নিয়ম ক্রম বিনিময় নিয়ম কোন না আর স্থান পরিবর্তন করিব আর স্থান টাই কি নাম তার স্থান টাই কি নাম এই হলো ক্রম বিনিময় নিয়ম পরিবর্তন কর দিও 536 প্লাস 464 प्लस 718 और एटा कोन होला ना क्रम विनिमय क्रम विनिमय में बदलाय ल कमे बदलाय ल ना आर एक को दशक को ने देखबो आर एक को दशक देखबो ए दिटा का संख्या 6 4 10 6 3 9 1 10 5 4 9 1 10 ए जो कितने ना ए दिटा को बदलाय ल 1000 माने सहज रे किने हबो से नियमटा करबा 1000 ये प्लस 718 माने कते ला 1718 देखो सहजोगी नियम परिवर्तन ए जे क्रम विनिमय नियम होला तापर ए दुटा को जोग कर देले आसीबो सहजोगी नियम तापर ए दुटा को जोग कर दबो ये हिंगो कोन ना क्रम विनिमय नियम ओ सहजोगी नियम रे हमर को हो गेला ना जोग फल निर्णय हे गेला सेमदी निम्न जोग काटी गुडी को सहज करिया बले संख्या गुडी को सजाय देखो एला भी सेमदी आउने 4 नंबर रे अछि 4 नंबर को मध्ये होय ए प्रकार अछि कोन ना 417 प्लस 384 प्लस 583 देखो ए जो 417 आ 583 ए दिनका को मिसे देले तमरो कोन आइबो ना 1000 पड़ै छै ता पर ए जो हमर प्रथमे को करबो 417 प्लस 583 प्लस 384 प्लस 384 इक्वल टू 1384 एरा हम कोन ना हमर क्रम विनिमय नियम हे गेला सहजोगी नियम हे गेला एमे सजे के एक शब्द करि के तार जोग फल निर्णय करिवो तापर निम्न पांच नंबर ता छि निम्न वियोग कथा को जोग कथा रे निर्णय करिवो पांच नंबर ता कोन करिवो ना 9 5 इक्वल टू 4 आको जोग कथा रे पिले लेखि लेखि लेखिवो ना 5 प्लस 4 इक्वल टू 9 बा 4 प्लस 5 इक्वल टू 9 वियोग कथा को जोग कथा रे निर्णय कर तापर जेति 6 नंबर ता गुटे ग्राम रो लोक संख्या देछि से ग्राम रो पुरुष महिला संख्या देछि तेबे पिला संख्या केते पुरुष महिला को मिसै देबो मोट रु फेड़ देबो पिला संख्या पड़े आसे सोबर बाकर एतिक नंबर थिला से एतिक नंबर कोन सुझले एतिक नंबर रो साइकिल किनला तापर केते नंबर बड़ला करत प्लस साइकिल दिदा को मिसे देबो मोट नंबर फेड़ देबो हमर एटा कोन ना जोग वियोग प्रक्रिया रे एटा हबो तमे ताको ए समस्त अभ्यास पर पॉइंट को समस्त अभ्यास को तमे खाता रे कर देबो तमे कोई वीडियो डी निश्चित भल लागि